হে গাইস, সকাল সকাল ঘুম থেকে উঠে দেখলাম রাস্তার মধ্যে একটি লাভবার্ড পাখি আর অনেক কাক ওকে ঠোকরানোর জন্য বসে আছে। তাই আমি আর রিপন ডিসাইড করলাম সবার আগে ওকে রেস্কিউ করে নি। দেখো ও কত উপরে উঠে গেছে। রিপন ওকে কোনো রকম ভাবে উপরে গিয়ে ধরে নিয়ে আসলো। এবার চলো তোমাদেরকে সামনে থেকে পাখিটা দেখাই। দেখো ওর কিন্তু খুব একটা বয়স না। আমরা অনেকজনকে ডেকে জিজ্ঞাসা করেছিলাম এই পাখিটার মালিককে, যদি চিনতে পারে তাহলে নিয়ে যেতে, বাট আনফরচুনেটলি আমরা ওর মালিক খুঁজে পাইনি। তারপরে দেখলাম ওর চোখে একটু আঘাতও লেগেছে। তাই ওকে নিয়ে সবার আগে চলে গেলাম একটি পাখির দোকানে। দাদাটাকে দেখাতেই দাদা একটা চোখের ড্রপ দিয়ে দিল। আমরা সাথে একটা খাঁচাও নিয়ে নিয়েছি, কারণ ওকে সেফলি রাখাটা খুবই দরকার। দোকানের পাখিগুলোর সাথে ওকে একটু কথা বলে নিচ্ছিলাম। আর হ্যাঁ, দোকানের দাদাটা ওকে দেখে বলেছে ও ফিমেল। তারপর ওর জন্য খাবার নিয়ে চলে আসলাম সোজা বাড়িতে। বাড়ির সবার ওকে খুব কিউট লেগেছে, খুব পছন্দ হয়েছে। তারপরে ওকে দিয়ে দিলাম একটুখানি জল, আর সাথে দিয়ে দিয়েছি খাবার, আর একটা লাঠি দিয়ে দিয়েছি ওকে বসার জন্য। আমাদের এটা ভেবে খুব খারাপ লাগছিল যে যার পাখি হারিয়ে গেছে তার কতটা মন খারাপ, কিন্তু যেহেতু ওর মালিক খুঁজে পাওয়া যায়নি তাই আজকে থেকে ওর সব দায়িত্ব আমার একটা ফ্যামিলি মেম্বার আজকে থেকেও। তোমরা সবাই ওর কিউট দেখে একটা নাম দিও আর ওর জন্য প্রে করো। টাটা, বাই বাই, লাভ ইউ অল।